আজকে বিরিয়ানি বানাবো, সেই জন্য সমস্ত প্রিপারেশন কমপ্লিট। হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর আমি আজকে এখন থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি। তো আজকে দুপুরবেলাতে হঠাৎ করে আমার বড় মশাইয়ের ইচ্ছা হলো যে বিরিয়ানি খাবে, বললো যে বিরিয়ানি বানাও। তো যেই কথা সেই কাজ, বাড়িতে ফ্রিজে মাংসও ছিল, সবকিছুই ছিল, তাই বিরিয়ানি বানাতে চলে এসেছি। আর বিরিয়ানি বানানোর জন্য যা সমস্ত প্রিপারেশন সবকিছু করে নিই, তোমরা দেখতে থাকো। আমি এখানে চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা মতো। এর মধ্যে টক দই, বিরিয়ানি মশলা, তারপরে কেওড়া জল, মাংসের সব মশলা, হলুদ বাদে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে হালকা করে লবণ আর হলুদ মিশিয়ে আলুটা সিদ্ধ হতে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে বাসমতি চাল আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে। আমার চালটা এখানে সিদ্ধ করতে দিয়েছি, আর মোটামুটি আমি 80% কুক করে নিব। আর এই চালের মধ্যে একটু তেল, তারপরে গোটা গরম মশলা, সাজিরে, তারপরে সামান্য একটু জায়ফল, জয়ত্রী, তেজপাতা, আর পরিমাণ মতো লবণ আর তেল সামান্য একটু দিয়ে, আর লেবুর রস, এগুলো দিয়ে চালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি। ওই পাশে 2 চুলাতেই, মানে গ্যাসের চুলা যে 2টো বার্নার আছে, সেই বার্নারগুলোতে একটাতে মাংস আর একটাতে আলু সিদ্ধ হচ্ছিল। আর যে ভাতটা আমি আবার এখানে এই চুলাতে মানে করার জন্য নিয়ে এসেছি। এই দেখো, ভাত হয়ে গিয়েছে, এই যে। এবার আমি ভাতটা থেকে মানে যে এক্সট্রা পানিটা আছে, পানিটা ঝরিয়ে নিই, ঠিক আছে? তারপরে কি করে লেয়ারিং করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এদিকে আমার বিরিয়ানির মাংসটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এটাতে কিন্তু কোনো ধরনের হলুদ যাবে না, সেই জন্য কালারটা হয়তো একটু ডাল এসেছে, তাই মনে হতে পারে তোমাদের। আর তার পাশাপাশি আমার আলু সেদ্ধ করাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি রান্না করে নিয়ে আসলাম চালটা ভালোভাবে ছেঁকে তোলার জন্য। চালের পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এইবার আমি ছোট্ট একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে নিব। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব সেই ফুড কালার। এটা হচ্ছে কেশর মেশানো আছে এই ফুড কালারটার সঙ্গে। অনেকেই আমাদের বসিরহাটে আমি অনেকেই দেখেছি যারা বিরিয়ানি বানায়, ম্যাক্সিমাম লোক খালি ইন্ডাস্ট্রিয়াল ইউজের যেই কালার সেটা দিয়ে বানায়। ওটা দিয়ে কিন্তু একদম মানে বিরিয়ানি কেন কোনো ধরনের কোনো খাবারে দেওয়া যাবে না, কারণ ওটা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য অনলি, এটা বোঝে না। তো যাই হোক, আমি যেহেতু বুঝি সেহেতু এই ভুলটা আমি করিনি। দুধের মধ্যে আমি জাফরান কালারটা মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিরিয়ানি মশলার গুঁড়ো। আর আমি এই দুধের মিশ্রণের মধ্যে দিব হচ্ছে সামান্য একটু মিঠা আতর। আর দেখতেই পাচ্ছ আমি সব উপকরণ নিয়ে একেবারে চলে এসেছি এবার লেয়ারিং করার জন্য। আর এটা হচ্ছে হোমমেড ঘি, বক্সে করে রেখেছি। কিছু নিয়ে বসে গেছি এখানে। এখন বিরিয়ানিটা মানে দমে দিব, তো সেই জন্য আর কি লেয়ারিং করব। তো চলো তাহলে চলো বন্ধুরা, বিরিয়ানি লেয়ারিং করাটা তোমাদেরকে দেখাই। আসলে আমি কিন্তু সেই রেস্টুরেন্টের মতো একেবারে শেফরা যেভাবে বিরিয়ানি বানায় ওইভাবে কিন্তু বানাচ্ছি না। প্রথম থেকেই দেখতে পাচ্ছ নিশ্চয়ই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সব থেকে টেস্টি বিরিয়ানি বানানো যায় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখানে একটা মানে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটার মুখটা একটু চওড়া হতে হবে। এই ধরনের হাঁড়ি হলে খুব ভালো হয় বিরিয়ানিটা সার্ভ করা প্লাস হচ্ছে লেয়ার করা। প্রথমে হাঁড়িটার নিচে কিছুটা ভাত আমি বিছিয়ে নিয়েছি। এরপরে আমি তার ওপরে মাংস এবং আলুগুলো আস্তে আস্তে বিছিয়ে দেব। মাংসের কালারটা দেখে হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু বিরিয়ানির মাংসের কালারগুলো এরকমই হয় ভাতের মধ্যে। তাছাড়া যদি এক্সট্রা কালার থাকে তাহলে চলে আসবে। তো যাই হোক, আমি এই আলুগুলো বিছানো হয়ে গেছে। এর উপরে আমি সেই দুধের সঙ্গে যে জাফরান কালার এবং বিরিয়ানির মশলা দিয়ে যে মিশ্রণটা রেডি করেছিলাম, সেই মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণ চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি আবার আরেকটা ভাতের লেয়ার ওপর দিয়ে দিব। মোট আমি 3টে লেয়ার করছি। প্রথমে ভাত, তারপরে মাংসগুলো ছিল, তারপরে আবার ভাত দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মোট এইভাবেই করব লেয়ার। সত্যি বিরিয়ানি বানানোটা একটা আর্ট, মানে এটা শুধু রান্না না,
মানে এত কিছু এটা স্টেপ আছে আর এত কিছু মানে প্রিপারেশন, সত্যি এটাকে রান্নার থেকে আর্ট, আমি ওই জন্য আরো বেশি বললাম। ভাতের লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেলে তার উপরে আমি এবার দিয়ে দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে খুব একটা বেশি ইউজ করছি না। তোমরা আমার যত রান্না দেখবে এর আগেও দেখবে যে আমি কিন্তু কোনো কিছুর আধিক্য একদম পছন্দ করি না। যেটুকু প্রয়োজন ফ্লেভারের জন্য ঠিক সেটুকুই আমি এখানে ব্যবহার করেছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা বিরিয়ানির সঙ্গে বেশ ভালো যায়, ঘিয়ের ফ্লেভারটা। তো এটা হচ্ছে হোমমেড ঘি, আগেই বলেছি এটা আমার বাড়িতে বানানো ঘি, একদম দুধের সর থেকে বানানো, আমরা মোটেই কেনা ঘি একদম খাই না। এরপরে ঘি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এর ওপরে আমি দিয়ে দেব সেই দুধের মিশ্রণটা, আবার যেটুকু লেফট ওভার ছিল সেইটা। এই মিশ্রণটা দিলে হয় কি, বিরিয়ানির মধ্যে খুব সুন্দর একটা কালারও আসে, প্লাস হচ্ছে খুব সুন্দর স্মেলও আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো কেওড়া জল বা কেওড়া এসেন্স বলতে পারো। কেওড়া এসেন্স দিলেও বিরিয়ানিতে ভীষণ সুন্দর একটা স্মেল আসে, আর কেওড়া এসেন্স যেন বিরিয়ানির স্মেলের মধ্যে একদম ওতপ্রোতভাবে জড়িত। দেখো বিরিয়ানিটা কত সুন্দর লাগছে সাজানোর পরে। মোটামুটি আমার লেয়ারিং করা একদম কমপ্লিট। এবার খালি ওই ঢাকনা দিয়ে ঢেকে আর ঢাকনার নিচে একটুখানি আটা লাগাবো, লাগিয়ে তারপরে এটাকে দমে দিব। চলো তাহলে। এর মধ্যে সাদা পকু স্কুল থেকে চলে এসছে, দেখো ড্রেস চেঞ্জ করে দিচ্ছি, ঘেমে একেবারে একাকার অবস্থা, চুলগুলো সব ভিজে গেছে। বিরিয়ানি রান্না করতে করতে ভীষণ গরম লেগে গেছে, এজন্য বিরিয়ানিটা দমে বসিয়ে আমি ঘরে চলে এসেছি আমি দম নিতে। মানে গরমে একেবারে দমাটকে যাওয়ার মতো অবস্থা। হ্যালো গাইস, আমি আজকে দুইটা পিস নিয়েছি। দেখো পাগলের মতো রোদের মধ্যে খেলা করেছে, সেই জন্য গালগুলো একেবারে পুরো লাল লাল হয়ে গেছে। এই যে কি অবস্থা, আমার চুলগুলো একটু দেখো না, চুলগুলো ভিজে গেছে। আমার চুলগুলো দেখো, দেখছে তো। তুমি ক্যামেরার দিকে তাকাও, এই দেখো এখানে ক্যামেরার দিকে তাকাও। এসেই পিপাসা লেগে গেছে, আবার জল খাচ্ছে। এই যে দমে বসিয়ে দিয়েছি বিরিয়ানি, এবার চলো। এখন তো আর কিচ্ছু করার নেই, এখন হচ্ছে ওয়েট করার পালা। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি দেখতেই পেলে, আর দমে বসানোর পরে তার অন্য কোনো কাজ থাকে না, ওয়েট করা, অপেক্ষা করা। তো বিরিয়ানিটা ততক্ষণে দমে থাকুক, আমি বাদ বাকি কাজগুলো করে আসি। এরপরে হচ্ছে একেবারে সরাসরি খাওয়ার সময় তোমাদেরকে রিভিউ দেবো কেমন হলো। ঠিক, বিরিয়ানি রান্না করে একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি বিরিয়ানিটা ওপেন করব। বিরিয়ানির হাঁড়ি ওপেন ঢাকনা ওপেন করা যে কি আনন্দ, সে মানে যারা রান্না করে একমাত্র তারাই এটা ফিল করতে পারে, যে এটা খোলার পরই যখন দেখবো যে একদম পারফেক্ট হয়েছে, তখন যে কি আনন্দ হয়। আমারও ঠিক সেই রকমই আনন্দ হচ্ছিল, আর মনে হচ্ছিল যে বেশ ভালোই হবে, যেহেতু সব কিছুই ঠিকঠাক ছিল। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি। আমি বিরিয়ানি রান্না করতে পারি কিন্তু সার্ভ করতে পারি না, এটা হচ্ছে আমার একটা ফল্ট। তো যাই হোক, কাকিমাকে ডাকলাম, কাকিমা সার্ভ করে দিচ্ছে প্লেটে, দেখতেই পাচ্ছ। ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, দেখো দেখেই যেন পেট ভরে যাচ্ছে, কখন খাবো তাই মনে হচ্ছে। এই দেখো ফাইনালি খেতেও বসে গেছি, আর ধৈর্য ধরতে পারছিলাম না। আর আলুটাও দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, জাস্ট অসাম। চলো মুখে দিয়ে এবার। ওয়াও খুব সুন্দর লাগছে খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তাহলে বিরিয়ানি খাই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এখানে শেষ করছি।